আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, টিঙ্কেল মার্টের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আবারও চলে আসলাম টিঙ্কেল মার্টের ইম্পোর্টেড মাল্টিফাংশন হেলথ পট নিয়ে। এটিকে আপনারা ওয়াটার হিটারও বলতে পারেন অথবা ইলেকট্রিক টি কেটলিও বলতে পারেন বা নর্মালি কেটলিও বলতে পারেন। 220 ভোল্টের ওয়াটার হিটারটির ইলেকট্রিক ক্যাপাসিটি হচ্ছে 800 ওয়াট। এই ওয়াটার হিটারটির যে গ্লাসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্লাসটির ম্যাটেরিয়ালস হচ্ছে হাই বোরোসিলিকেট গ্লাস। এই গ্লাসটি অতিরিক্ত তাপে কখনো ফেটে যাবে না বা কোনোভাবে ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। আর এই গ্লাসটিতে আপনারা যে জিনিসটি খেয়াল করছেন সেটি হচ্ছে এখানে নির্দিষ্ট করে পরিমাণ দেয়া আছে। আপনি এই ওয়াটার হিটারটিতে সর্বোচ্চ 1.8 লিটার পানি ইউজ করতে পারবেন। এই ওয়াটার হিটারটির ভিতরে আরেকটি অপশন আছে, সেটি হলো এই ওয়াটার হিটারটিতে আপনি যখন চা তৈরি করবেন তখন আপনাকে আলাদা করে চাপাতি এখানেই দিতে হবে না। আপনি এই ফিল্টারটিতে চাপাতি দিয়ে এভাবে সেট করে দিয়ে দিতে পারেন। তাহলে দেখা যাবে যে এই ওয়াটার হিটারটির ভিতরের ফিল্টারটির যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র আছে এইগুলি থেকে চাপাতির রং বের হয়ে যাবে, কিন্তু চাপাতি বের হবে না। এই ওয়াটারটি ইউজ করার জন্য এখানে নির্দিষ্ট কিছু ফাংশন সেট করা আছে। এখানে এই বাম পাশে দুটি অপশন আছে, ডান পাশে দুটি অপশন আছে এবং উপরে নির্দিষ্ট কিছু টাইমের অপশন দেওয়া আছে। বাম পাশের প্রথম যে অপশনটি হচ্ছে সেটি হলো টাইমিং। আপনি টাইমিং সেট করতে পারবেন। উপরে যে টাইমগুলো আছে আপনি এই বাটন দিয়ে এই টাইমগুলো সেট করতে পারবেন। তারপরেটি হচ্ছে হিট। যে কাজটি আপনি সম্পূর্ণ করতে চাচ্ছেন সেটি কি পরিমাণ হিট হচ্ছে এটি আপনি এই বাটন দিয়ে শো করতে পারবেন। তারপরের অপশনটি হচ্ছে ফাংশন। আপনি এখানে ফাংশন সেট করতে পারবেন। আর তারপরে বাটনটি হচ্ছে পাওয়ার বাটন, অন অফ করার। সব থেকে মজার যে বিষয়টি হচ্ছে সেটি হলো আপনি যে কাজটি করবেন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাকে এখানে ওয়েট করতে হবে না। এখানে টাইম সেট করার পর এটি নিজে নিজে হওয়ার পর হচ্ছে কি অফ হয়ে যাবে। তো এই ওয়াটার হিটারটি একটি কালার আছে, সেটি হচ্ছে এই পিঙ্ক কালারটি অ্যাভেলেবেল আছে। তো এই ওয়াটার হিটারটির প্রাইস হচ্ছে মাত্র 2635 টাকা, মাত্র 2635 টাকা। তো এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন এবং আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ থেকেও অর্ডার করতে পারবেন। আমাদের নিত্য নতুন সকল প্রোডাক্ট সম্পর্কে জানতে এবং দেখতে গুগল প্লে স্টোর থেকে টিঙ্কেল মার্ট অ্যাপসটি এখনই ডাউনলোড করুন। TNKLE স্পেস MART টিঙ্কেল মার্ট এবং আমাদের ওয়েবসাইট www.tnkle.mart.com ওয়েবসাইটটি ভিজিট করুন। আমাদের নিত্য নতুন সকল প্রোডাক্টের ভিডিও দেখতে এবং ভিডিও সম্পর্কে জানতে, প্রোডাক্টের ডিটেলস জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি টিঙ্কেল মার্ট সাবস্ক্রাইব করুন, TNKLE টিঙ্কেল মার্ট, এবং বেল আইকন বাটনটি অবশ্যই অল করে দিবেন। তো এই ছিল আজকের মতো আমাদের এই প্রোডাক্টটি। আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।